আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের খামারি টিভির নিউজ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি, আর আমাদের এই ভিডিওটা হচ্ছে শিবপুরি ইনকিউবেটর কারখানার ভিতরেই। তো দর্শক আমাদের এই শিবপুরি ইনকিউবেটর কারখানার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। আমার সাথে যারা যোগাযোগ করবেন ইনকিউবেটর নেওয়ার জন্য, নাম্বারটা হচ্ছে 01763932255। আর দর্শক আজকে আমাদের এই ইনকিউবেটর নেওয়ার জন্য আমাদের দীর্ঘ 1 মাস আগে যিনি অর্ডার দিয়েছে তিনি আজকে সরাসরি আমাদের কারখানায় এসে উপস্থিত হয়েছে। তো আসুন আমরা জানি আমাদের এই ইনকিউবেটর নিয়ে ভাই কিসের বাচ্চা ফুটাইবে। আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? তো আলহামদুলিল্লাহ। ভাই আমাদের থেকে যে আপনি যে ইনকিউবেটরটা নিয়েছেন কত ডিমের? 528 ডিমের। কত দিয়ে নিয়েছেন? 30,000 টাকা দিয়ে। আজকে তো কতদিন আগে অর্ডার দিয়েছিলেন? 1 মাস উপরে হয়ে গেছে প্রায়। তো দর্শক আসুন আমরা জানি। তো ভাই আপনার খামারটা কোথায় একটু বললে ভালো হইতো। আমার খামারটা হচ্ছে রূপসদ্বীপ উত্তর বাজার, টিপু মাস্টারের বিল্ডিং, সোনালী ব্যাংকের উপরে। সোনালী ব্যাংকের উপরে আপনার দেশি মুরগির খামার। তো অনেকেই তো দেশি মুরগির বাচ্চা চায়। আসলে দেশি মুরগিটা কিন্তু সচরাচর দেওয়া যায় না। অন্য ফাউমি বা টাইগার দিতে পারে, কিন্তু দেশিটা দিতে পারে না। যদি আপনি বাচ্চা দিতে পারেন আপনার নাম্বারটা একটু বলেন। ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব আর দিতে পারবো। আমি ওই ক্যাপাসিটিও বাড়াইতেছি। এখন আমার মোবাইল নাম্বারটা হলো 01929255289। হ্যাঁ দর্শক, বাইরের কাছ থেকে আপনারা বাইরের ঠিকানা জানলেন এবং তার নাম্বারটাও আপনারা জেনে গেলেন। তো দর্শক যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন, আপনারা আমাদের এই ভিডিওটা শেয়ার করে সকলকে জানিয়ে দেন। আমাদের এই ইনকিউবেটরগুলি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করছি। তো দর্শক যারা আমাদেরকে বিশ্বাস করেন তারা আমাদের সাথে আমাদের ভিডিও কলে আমাদের মেশিন দেখে আমাদেরকে অ্যাডভান্স করতে পারেন, অর্ডার সিরিয়াল দিতে পারেন। আর যারা বিশ্বাস যাদের না হয় তারা যেন সরাসরি এসে আমাদের কারখানাতে মেশিনের অর্ডার দিয়ে যায়। তো দর্শক আজ এই পর্যন্তই। দেখা হবে আবার কোনো এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।